ভোরের আলো ফোটার আগেই গ্রামের আকাশে আজান আর পাখির ডাকে ঘুম ভাঙে। কাঁচা রাস্তার ধুলো তখনও বসে আছে, শিশিরে ভেজা ধানক্ষেত রূপলি ঝিলিক দেয়। এই গ্রামটির নাম শালবন। চারদিকে শাল আর কাঁঠাল গাছ, মাঝখান দিয়ে বয়ে গেছে ছোট্ট একটি খাল। খালের জলে ভোরে মুখ ধুতে আসে গ্রামের মানুষ, আর জলছবি হয়ে ফিরে আসে তাদের হাসিমুখ। শালবনের প্রাণ বলা যায় কৃষক হরিপদ কাকা। ভোর হলেই তিনি গামছা কাঁধে মাঠে বেরিয়ে পড়েন। তার পেছনে ছুটে যায় নাতি টুকু। টুকুর চোখে গ্রামটা এক বিশাল খেলাঘর। কখনো সে কাদায় নেমে ব্যাঙ ধরে, কখনো পুকুর পাড়ে বসে কঞ্চি দিয়ে মাছ ধরার ভান করে। হরিপদ কাকা কাজ করতে করতে নাতিকে গল্প শোনান। গল্পে থাকে বন্যা, খরা, আর সেই সব দিন যখন সবাই একসাথে দাঁড়িয়েছিল। গ্রামের স্কুলটা ছোট, কিন্তু প্রাণবন্ত। টিনের চালের নিচে বসে শিক্ষক মশাই অক্ষর শেখান। দুপুরে স্কুল ছুটি হলে মাঠে ছুটে যায় ছেলেমেয়েরা। কেউ ডাঙ্গুলি খেলে, কেউ গোল্লাছুট। মেয়েরা পুকুরঘাটে বসে হাসতে হাসতে পা ডুবিয়ে গল্প করে। তাদের হাসির শব্দে পুকুরের জল কেঁপে ওঠে। বিকেলে গ্রামে অন্যরকম ব্যস্ততা। চায়ের দোকানে জমে ওঠে আড্ডা। কড়াইয়ে ভাজা মুড়ির গন্ধে চারপাশ ভরে যায়। কেউ খবরের কাগজ পড়ে শোনায়, কেউ রাজনীতি নিয়ে তর্ক করে। তর্ক যতই হোক, চায়ের শেষ চুমুকের সাথে সাথে সব মনোমালিন্য মিলিয়ে যায়। দোকানদার মজনু চাচা হাসতে হাসতে বলে, গ্রাম মানেই এক থালা ভাতের মতো, সবাই একটু একটু করে ভাগ করে নেয়। বর্ষাকালে শালবনের রূপ বদলে যায়। খাল উপচে পড়ে, রাস্তা হয় কাদামো। তবু কাজ থামে না। বৃষ্টির মাঝেই মানুষ ছাতা মাথায় করে বেরোয়। কেউ অসুস্থ হলে প্রতিবেশীরা ছুটে আসে। কারো ঘরে চাল কম পড়লে অন্য ঘর থেকে আসে হাঁড়িভর্তি ভাত। এই মিলেমিশে থাকার শক্তিটাই গ্রামের আসল সম্পদ। শীত এলে ভোরে কুয়াশা নামে। সূর্য উঠতে দেরি করে, কিন্তু উঠলেই মাঠ সোনালি হয়ে যায়। ধান কাটার সময় সবাই একসাথে মাঠে নামে। হাসি, গান, আর খুশির ভিড়ে ক্লান্তি টের পাওয়া যায় না। রাতে উঠোনে আগুন জ্বলে। আলুর দম আর ভাজা পিঠার গন্ধে শিশুদের চোখ জ্বলে ওঠে। উৎসবের দিনগুলো শালবনে আলাদা রং আনে। পুজো এলে মণ্ডপ সাজে, ঢাকের তালে তালে হৃদয় নাচে। ঈদের দিনে নতুন জামায় ভরে যায় উঠোন। ধর্ম আলাদা হলেও আনন্দটা সবার। একে অন্যের বাড়িতে যাওয়া, মিষ্টি ভাগাভাগি করা, হাসি আর শুভেচ্ছায় দিন কাটে। তবে গ্রামের জীবন শুধু আনন্দের নয়। কখনো ফসল নষ্ট হয়, কখনো কাজের টান পড়ে। তখন কিছু মানুষ শহরে যায় কাজের খোঁজে। তবু মন পড়ে থাকে শালবনে। ছুটিতে তারা ফিরে আসে, মাটির গন্ধে বুক ভরে নেয়। মা হাতের রান্না খাওয়ায়, বাবা পুরনো গল্প শোনায়। রাতে গ্রাম ঘুমিয়ে পড়ে। দূরে শেয়ালের ডাক, কাছেই ঝিঝি পোকার গান। আকাশে তারারা ঝিলমিল করে। টুকু জানালার ধারে দাঁড়িয়ে ভাবে, তার গ্রামটাই সবচেয়ে সুন্দর। কারণ এখানে মানুষ মানুষকে চেনে, সুখ দুঃখ ভাগ করে নেয়। শালবন কোনো ছবির ফ্রেম নয়, এটা জীবনের চলমান গল্প। প্রতিদিনের ছোট ছোট মুহূর্তে তৈরি হয় বড় সুখ। এই গ্রাম শেখায়, কম থাকলেও মন বড় হতে পারে। মাটির সাথে যে সম্পর্ক, তা কখনো ভাঙে না।